আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইটস জেরি এগেইন। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে অকাঙ্ক্ষিতভাবে হঠাৎ করে মরুঝড় শুরু হয়ে গেল, লাইক স্যান্ডস্টর্ম শুরু হয়ে গেল অ্যান্ড অবস্থাটা তো ভয়াবহ। চারিদিকে মানে কিছু দেখা যাচ্ছে না, অবস্থাটা খুবই বেগতিক। জোহরের আজান হচ্ছে আর মাগরিবের মতো অন্ধকার হয়ে আসছে দিনটা, মানে খুব বেশি ভয়াবহ একটা অবস্থা। আল্লাহ জানে আজকে বৃষ্টি হলে তো ভালো। আজকে যদি বৃষ্টি হয় তাহলে 2019-এর প্রথম শীতকালের বৃষ্টিটা হবে ইউএইতে। বৃষ্টি? হ্যাঁ নাকি? না, বৃষ্টি না। আচ্ছা, জোরে বলো বৃষ্টি। সব উড়ে যাচ্ছে। এই বৃষ্টি হচ্ছে, হ্যাঁ সত্যি? হ্যাঁ, ওই যে দেখো রাস্তা নিচে। আজানটা পড়তে 2019 উইন্টারের ফার্স্ট বৃষ্টি এটা। মাম্মা বৃষ্টি। তোমাদের কোনো হাত পা ধরে যাবে না। আল্লাহ দেখো কত তাড়াতাড়ি যাচ্ছে। হ্যাঁ বৃষ্টি তো পড়বে। বৃষ্টি এলে তো ঠিক আছে। এমন বৃষ্টি কখনো আসে না, তোমাদের জন্য বৃষ্টি। আরে তো স্কুল বাসগুলো পরিষ্কার হয়ে গেছে, দেখছো? পরিষ্কার হয় না, ওইটা কিন্তু অ্যাসিড রেন। ক্লাসগুলো কত দ্রুত যাচ্ছে, দেখছো? হ্যাঁ, আমার কাছে একদম মনে হচ্ছে টাইম ল্যাপসে যায় না কখনো। হ্যাঁ, টাইম ল্যাপসের মতো। আল্লাহ কাজ সব কাজ গেল, সব কাজ। প্লিজ চলো না নিচে। আল্লাহ দেখো, আল্লাহ ডাস্টবিন। এই চলো না প্লিজ নিচে, প্লিজ। না, সকালে পরীক্ষা, হঠাৎ করে তোমার ঠান্ডা লেগে গেলে পরে শেষ। আর জীবনে তুমি তো বৃষ্টিতে ভিজেছো একবার দুইবার। ওকে, চলে যাই। ওকে, বাসা থেকে বের হলাম, নিচে বের হচ্ছি। কর্নিশে যাব বিকজ বৃষ্টি উপভোগ করার জন্য বেস্ট জায়গা হচ্ছে আবুধাবিতে কর্নিশ। ও বৃষ্টি অনেক, বৃষ্টি অনেক, যাওয়া যাবে না। ও Such a bad weather. Oh, DMC. Look, the cranes are also moving. The cranes. That's an ambulance. তুই অ্যাক্সিডেন্ট করছো মনে হয়। Oh, yeah. So. It's so nice. I mean, it's also horrible. সবগুলো লাইট জ্বালিয়েছে। So dark. It's kind of 12 o'clock and it's so dark. ক্লাউডগুলি দেখছো কত জুড়ে যাচ্ছে, অনেক তাড়াতাড়ি যাচ্ছে। Yes. চলো ওইদিকে গিয়ে দেখি গাড়িগুলি। Really? Okay.
পুরো কাপড় ভিজে যাচ্ছে। I think my umbrella's gonna blow away. My umbrella. বৃষ্টিতে কমলে আমি একটু কর্নিশ দিতে পারতাম আমরা। হ্যাঁ। ওয়েল কর্নিশের আছে পুরোটা বন্ধ বৃষ্টি। কর্নিশে যাওয়ার প্ল্যান ক্যান্সেল বিকজ আজকে এত বেশি বৃষ্টি। এই বৃষ্টির যদি হেঁটে হেঁটে কর্নিশে যাই নিশ্চিতভাবে কাক ভিজে হয়ে ফিরে আসবে, তো যাওয়া ক্যান্সেল। তাছাড়া লাবিবের সঙ্গে এক্সাম, অ্যান্ড আমি যদি লাবিবেকে এখন নিয়ে যাই আর তারপর যদি সে অসুস্থ হয় আম্মু তো আমাকে শেষ করে ফেলবে। ওয়েল বৃষ্টি কমবে না, তো চলে যেতে হবে। চলবো, চলো। ওকে দাঁড়াও। তো আর থাকা যাবে না, চলে যাই। অনেক বৃষ্টি, অনেক বেশি বৃষ্টি। বৃষ্টি না বাতাস, বাতাস আর বৃষ্টিও। আমার এত পুরো ভিজে আমি না। হ্যাঁ ফুল। কি অবস্থা তোমার? এগুলো বাসাকে যদি কাপড় খুলে দিতে আমাদের কেউ দিবে আমাকেও। ওয়াও পুরো পরিষ্কার, একেবারে স্বচ্ছ শহর বৃষ্টির পর। খুব রেয়ারলি এত ক্লিন থাকে। লাইক ওই জায়গাটা সবসময় ধুলাটে থাকে, বালু বালু থাকে, ক্লিন দেখা যায় না, স্পষ্ট থাকে না। বাট এখন বৃষ্টির পর অস্থির। আর পার্কিং লটের যে ওখানে একটা দেখো গার্বেজ বিন, ওইটা একদম সিঁড়ির কাছে চলে গেছে। পুরো গ্রেভিয়ার্ড, কবরস্থান ছিল ছিল, এখন নাই না। ধুলোবালু হচ্ছিল ফার্স্টে বৃষ্টি হওয়ার আগে। আর এখানে তো ধুলাবালু। না না হ্যাঁ না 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 না, তাহলে কি পরিষ্কার? হ্যাঁ ও হ্যাঁ এখন পরিষ্কার, অনেক পরিষ্কার, ক্লিন, ক্লিন। এই গিলি কি করেছি? I'm just joking, mommy. I'm joking. আমরা পার্কিং লটটা কি সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ এই ছবির মধ্যে কোন জিনিসটা তোমার কাছে বেশি ভালো লাগে? ওকে ছবির মধ্যে হচ্ছে এই জায়গাটা, লাইক গম্বুজগুলো ওইগুলো, এটা, তারপরে এই যে এটা। আমার কি ভালো লাগে জানো সবচেয়ে বেশি? না জানি না। এই যে পার্কিং লটটা, আমি তো ইচ্ছে করছি এমন এমন করে এটাকে পেইন্ট করতে। করো, পেইন্ট করো। এই হয়ে গেছে, হয়ে গেছে। আর এই যে এটা পানি,
ওকে এই ফুল জায়গাটা তারপর শেষ। হ্যাঁ আমার খালি এই যেটা আমাকে এই জায়গাটা বেশি ভালো লাগে, এই জায়গাটা, এই জায়গাটা। কতগুলি মসজিদ দেখা যায় এখান থেকে। আচ্ছা খেয়াল করি না আগে, আজকে ক্লিন যেন দেখা যাচ্ছে। একটা মসজিদ, ওই যে এখানে, এই যে এখানে একটা, এই যে এখানে একটা মসজিদ। তারপরে যেটা তো আমরা যাই, দেখো ওইখানে আরেকটা আছে ওইখানে। হ্যাঁ ওই যে মিনার দেখা যাচ্ছে শুধু না, কি হাতছড়া। তারপরে আরেকটা আছে, আমি বলি যে এই যে একটা, এই যে একটা মসজিদ, এই যে এটা একটা মসজিদ, বিল্ডিং এর ভিতরে যে চিপার মধ্যে দেখা যাচ্ছে, এটা একটা মসজিদ। ওই জায়গায়, কোন জায়গায়? ওই জায়গায়, হ্যাঁ এই যে একটা মসজিদ। ওই যে তিনটা বিল্ডিং এর নিচে, এই যে এগুলো হচ্ছে মসজিদ। তবে কোথায়? ওই তিনটা বিল্ডিং আছে না, এইদিকে, এইদিকে একটা আছে, দাঁড়াও, ওই যে কই না, ওইদিকে একটা ছিল না, না না এইদিকে নাই। এখানে নাই তো। এই তিনটা বিল্ডিং এর পিছনে আরেকটা আছে, এনএমসি। এখানে তো এনএমসি দেখা যায় না। এই তিনটা বিল্ডিং না থাকলে সুন্দর করে দেখা যেত। এটা হচ্ছে গ্রেভইয়ার্ড, কিন্তু এখন আগে ছিল কবরস্থান, এখন তো কবর দাফন করা হয় না এখানে। এটা কয়েকদিন আগে দেখলাম যে সব বালুগুলো উঠানো হয়েছে। তারপর উঠে তোমার মাথায় দিয়েছে? হ্যাঁ না না কিছু না, বৃষ্টিটা হওয়ার আগে। আল্লাহ, এখানে আল্লাহ, এখানে যেগুলো কনস্ট্রাকশন হচ্ছে ওখানে সব এখানে এটা আছে, এখানে একটা, পরে ওখানে একটা। কোনখানে একটা? কোনখানে একটা? এটা তো এখানে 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 এটা এটা। ও হ্যাঁ জি, এখানে একটা। সব বালু, পরে গ্রেভইয়ার্ডের বালু সব। এখানে তো কনস্ট্রাকশন ছিল না, এই যে ক্রেনগুলি কাঁপছিল। আমার ভয় লাগছিল, নিচে গিয়েছিলাম আমরা একটুখানি আগে। এই মানুষ কেন হবে, থাপ্পড় খাবি না, খাবো না। So viewers, that was all for today. এই ছিল আবু ধাবির স্যান্ডস্টর্ম অ্যান্ড বৃষ্টি হলে আবু ধাবিটা কেমন দেখা যায়, ভিজা অবস্থায় চিকচিকে দেখা যায় অ্যান্ড লাইক অসাধারণ দেখা যায়। অ্যান্ড সামনে আমার থেকে কী ধরনের ভিডিও দেখতে চান, লেট মি নো ইন দ্য কমেন্ট বক্স. Till that, goodbye, মা আসসালামা, stay blessed.